আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ওয়েলকাম টু মাই চ্যানেল ক্রিয়েশনস বাই তৃষা। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি সবার পছন্দের চিকেন দো পেঁয়াজা রেসিপিটি। তো রেসিপিটি শুরু করার আগে আমি আপনাদেরকে অনুরোধ করছি, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। তো চিকেন দো পেঁয়াজা আজকে আমি করছি ব্রয়লারের চিকেন দিয়ে। এটি সোনালি বা দেশি মুরগি দিয়েও করা যায়, কিন্তু যারা ব্রয়লারের চিকেন একদমই খেতে পছন্দ করেন না, আমি অনুরোধ করব এই রেসিপিটি একবার ট্রাই করবেন, তাহলে কিন্তু আপনাদের টেস্টে পরিবর্তন আসবে এবং আপনার বারবার খেতে ইচ্ছে করবে। তো আমি ব্রয়লার চিকেন নিয়েছি এখানে 1 কেজি। এর মধ্যে আমি আদা বাটা দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ, রসুন বাটা 1.5 টেবিল চামচ এবং জিরা বাটা দিব 1 টেবিল চামচ। প্রথমে আমি মাংসটা একটু ভালোভাবে ম্যারিনেট করব, সেজন্য মশলাগুলো দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়া দিয়ে দিলাম 1 টেবিল চামচের একটু কম, আর 1 টেবিল চামচ দিয়ে দিলাম হচ্ছে শুকনো মরিচ গুঁড়া। ধনে গুঁড়া দিচ্ছি 1 চা চামচ, স্বাদ মতো লবণ দিচ্ছি। তা এখন আমি সব মশলা দিয়ে সুন্দরভাবে মাংসটা একটু ম্যারিনেট করে নিব। সামান্য একটু সয়াবিন তেল দিয়ে দিচ্ছি এর মধ্যে। তা আমি চিকেনের অনেকগুলো রেসিপি আমার চ্যানেলে দিয়েছি, আমি অনুরোধ করব আপনাদেরকে আমার চ্যানেলের অন্য রেসিপিগুলো দেখার জন্য। এছাড়াও ইলিশ মাছের টিপস সহ সরষে ইলিশ এবং অন্যান্য ইলিশের কয়েকটি রেসিপিও আছে। তো আমি চিকেনটা ম্যারিনেট করে নিয়েছি, এখন আমি রান্নায় চলে যাব। প্যানে একটু সয়াবিন তেল দিয়ে দিলাম আমি। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। তো দো পেঁয়াজা যেহেতু, সেজন্য পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিব। পেঁয়াজের সাথে আমি এর মধ্যে গোটা গরম মশলা দিয়ে দিব, কারণ পেঁয়াজের সাথে গরম মশলাটা ভেজে নিলে কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। আর পেঁয়াজটা সামান্য একটু নেড়ে চেড়ে এর মধ্যে আমি একটা টমেটো কুচি দিয়ে দিব। টমেটোটা আমি প্যানে ঢাকনা দিয়ে একটু গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব, মানে একটু নরম হয়ে আসবে টমেটোটা, সে পর্যন্ত আমি অপেক্ষা করব। আমি একটু ঢেকে দিব। তো টমেটো, পেঁয়াজ কুচি এবং গরম মশলা একসঙ্গে ভেজে নেওয়ার ফলে এত সুন্দর একটি ফ্লেভার এসেছে। মানে এভাবে যদি চিকেন আপনারা রান্না করেন তাহলে কিন্তু টমেটোর ফ্লেভারটা পেঁয়াজ ভাজা এবং গরম মশলার সাথে অনেক সুন্দরভাবে চিকেনের মধ্যে ঢুকে যায় এবং চিকেনটা খেতে খুবই টেস্টি হয়। তো এখন আমি ম্যারিনেট করা চিকেনটা এই পেঁয়াজ কুচি এবং টমেটোর মধ্যে দিয়ে দিলাম। ভালোভাবে আমি এখন নেড়ে নেড়ে চিকেনটা কষিয়ে নেব। এর মধ্যে আর আমি কয়েকটি কাঁচামরিচ ডুমো করে কেটে নিয়েছি, কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। আর একটু নেড়ে আমি একটু ঢাকনা দিয়ে দিব। 2-3 মিনিট ঢাকনা দিয়ে আমি একটু কষিয়ে নিচ্ছি। 2 মিনিট পর ঢাকনাটা খুলে আমি আবার একটু নেড়ে দিব। দো পেঁয়াজাতে পেঁয়াজটা দুবার অ্যাড করা হয়। আর দো পেঁয়াজা না করেও যদি আপনারা এইভাবে চিকেনটা টমেটো দিয়ে রান্না করে খান, তাহলে কিন্তু অনেক সুন্দর টেস্ট পাওয়া যায় চিকেনে। তো আমি একটু নাড়াচাড়া করে আবার ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। ঢাকনা দিয়ে কয়েক মিনিট রান্না করে ঢাকনাটা খুলে আবার একটু নাড়াচাড়া করে দিব। লবণ দেওয়া হয়েছে যেহেতু, চিকেন থেকে অনেকটা পানি ছেড়ে গিয়েছে এবং কষাতে কষাতে চিকেন থেকে তেল মশলাটাও অনেকটা পৃথক হয়ে গিয়েছে। আসলে চিকেন এবং যে কোনো রান্নাতেই তরকারিটা যত ভালোভাবে কষানো যায় টেস্টটা তত বেশি পাওয়া যায়। তো চিকেনটা সম্পূর্ণ কষানো হয়ে গেলে আমি এর মধ্যে একটু ঝোল দিয়ে দিব, ঝোলের জন্য পানি দিয়ে দেবো। গরম পানি দিতে চেষ্টা করবেন আপনারা সবসময়। তো দেখুন তেলটা পৃথক হয়ে গিয়েছে চিকেন থেকে। এখন আমি এর মধ্যে একটু পানি দিয়ে দিব। আমি এ পর্যন্ত অবশ্য কোনো পানি দিইনি, আগেই পানি দিলে কিন্তু চিকেনের টেস্টটা নষ্ট হয়ে যায়। আমি পাত্র ধুয়ে একটু পানি দিয়ে দিলাম আর একটু নাড়াচাড়া করে মানে আরও কিছুক্ষণ কষিয়ে তারপর আমি ঝোলের পানিটা দিয়ে দিব। তো আমি ঝোলের জন্য এই পরিমাণ পানি দিয়েছি, খুব বেশি পানি দিব না। মানে এই রেসিপিটা যত শুকনা শুকনা করে রান্না করা যায় তত টেস্ট হয়, কিন্তু আমি সামান্য একটু ঝোল রাখবো, সেজন্য পানি একটু বেশি দিয়েছি বলা চলে। তো এখন আমি এর মধ্যে দ্বিতীয়বারের মতো পেঁয়াজ অ্যাড করব।
পেঁয়াজটা আমি এভাবে ফালি করে কেটে পাপড়িগুলো ছাড়িয়ে নিয়েছি। পেঁয়াজ এবং কয়েকটি কাঁচামরিচ দেবো। রান্না শেষের একটু আগে যদি কয়েকটা কাঁচামরিচ দেওয়া যায় তাহলে কিন্তু ফ্লেভারটা অনেক সুন্দর আসে। তো আমি এখন আর 5 মিনিটের মতো রান্না করে পরিবেশন করছি। তো আমার রান্নাটা কিন্তু একদম কমপ্লিট, আমি এখন পরিবেশন করছি। তো এই ছিল আজকে আমার চিকেন দো পেঁয়াজার রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন, এবং আমি অনুরোধ করব একবার হলেও আপনারা রেসিপিটি ট্রাই করবেন, এবং ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলের অন্য ভিডিওগুলো দেখার জন্য আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।